আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো সবাই কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। 2023 সালের ধামাকা অফার নিয়ে চলে আসলাম। তো ওয়াশিং মেশিন, আজকে হচ্ছে শার্পের ওয়াশিং মেশিন দেখবো আমরা। আজকে শার্পের ওয়াশিং মেশিনের সম্পূর্ণ ডিটেলস জানবো আমরা এই ভিডিওতে। তো যারা যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো আজকে আমরা হচ্ছে শার্পের ওয়াশিং মেশিন নিয়ে কথা বলবো। এগুলো হচ্ছে টপ লোডিং ওয়াশিং মেশিন, এগুলো নন ইনভার্টার ওয়াশিং মেশিন। আপনার এইটা আমরা যেই প্রথম মডেলটা যেটা দিয়ে শুরু করব আর কি, এটা হচ্ছে শার্পের ওয়াশিং মেশিন 8 কেজির। হ্যাঁ, এটার মডেল হচ্ছে আপনার ES-X858। এটা 10 ইয়ার্সের ওয়ারেন্টি পাবেন আপনারা কম্প্রেসরের। এটার মধ্যে 10 ইয়ার্সের কম্প্রেসরের ওয়ারেন্টি থাকবে এবং এটা হচ্ছে আপনার 31,900 টাকার মধ্যে আপনারা এটা নিতে পারবেন। মিরর গ্লাসের মধ্যে পাবেন, একটা লুকিং গ্লাস থাকবে। তারপর হচ্ছে আপনার এই যে ড্রামের সাইজটা দেখতে পাচ্ছেন 8 কেজি। এটা হচ্ছে আপনার লিকুইড ডিটারজেন্ট দিতে পারবেন, তারপর পাউডার ডিটারজেন্ট এইখানে দিতে পারবেন। এটা ফুল অটোমেটিক একটা ওয়াশিং মেশিন। এটার মধ্যে ফিচার হিসেবে আপনারা পাবেন হচ্ছে স্ট্যান্ডার্ড, যে হেভি, জেন্টাল, কুইক ওয়াশ। হ্যাঁ, এটা হচ্ছে আপনারা 4টা মোডে এটাতে ওয়াশ করতে পারবেন। এটার মধ্যে তারপর হচ্ছে সোক, ওয়াশ, রিন্স, স্পিন। 4টা মোডে আপনারা হচ্ছে এগুলো ওয়াশ করতে পারবেন। এখানে প্রোগ্রাম আছে, তারপর হচ্ছে ওয়াটার লেভেল আছে, প্রিসেট আছে, অ্যাড আছে, স্টার্ট বাটন আছে, পাওয়ার বাটন আছে, টাপ ক্লিনিং এবং এক্সট্রা ফিচার হিসেবে আছে হচ্ছে চাইল্ড লকটা। তো আপনারা দেখতেই পারতেছেন একদম ইজি এইগুলা চালানো। জাস্ট পাওয়ারটা অন করবেন এবং স্টার্ট বাটনটা ক্লিক করে দিবেন, বাস আপনার কাপড়টা ধোয়া হয়ে যাবে। এবং 3বার সাইরেন দিবে আপনার কাপড় ধোয়া হওয়ার পরে। ও 3বার ওয়াশ করবে, একবার ড্রাই করবে আপনার কাপড়টাকে। তো এটা হচ্ছে 8 কেজি মডেলের ওয়াশিং মেশিন। আমরা জানি যে শার্পের ওয়াশিং মেশিন খুবই বেস্ট একটা ওয়াশিং মেশিন। এটার মধ্যে আপনারা 12 থেকে 14টা শার্ট একসাথে ওয়াশ করতে পারবেন। তো যারা হচ্ছে শার্পের 8 কেজি খুঁজতেছেন তারা কিন্তু এই মডেলটা দেখতে পারেন 8 কেজি ওয়াশিং মেশিনের মধ্যে। এটার প্রাইস হচ্ছে এখন বর্তমান 23 সালের নতুন প্রাইস হচ্ছে আপনার 31,900 টাকা। আপনারা অবশ্যই ইলেকট্রনিক্স ওয়ার্ল্ডের সাথে যোগাযোগ করবেন। ইলেকট্রনিক্স ওয়ার্ল্ডের সাথে যোগাযোগ করলে অবশ্যই কিছু ডিসকাউন্ট পাবেন। আপনাদের ইয়ামিন ব্লগসের থেকে যারা আসবেন তারা অবশ্যই ডিসকাউন্ট পাবেন। এর পরের মডেলটা হচ্ছে আমাদের শার্পের টপ লোডিংয়ের মধ্যে 10 কেজি। এটা দেখতে পারতেছেন ড্রামের বাইরের সাইডটা আর কি, ভিতরে যে সাইডটা কোটেনটা। আপনারা এটার মধ্যে হচ্ছে ডিটেলসে এটা অপশনগুলো পাবেন, ডিটেলস অপশনগুলো পাবেন, যে পাওয়ার, স্টার্ট, তারপর হচ্ছে এয়ার ড্রাই, স্পিন, তারপর রিন্স, ওয়াশ, ওয়াটার লেভেল। আবার এই পাশে হচ্ছে আপনারা নর্মাল, জিন্স, স্পেরি, ডেলিকেট, ব্ল্যাঙ্কেট, এগুলো সব পেয়ে যাবেন একসাথে। তো এইটাও ফুল অটোমেটিক একটা ওয়াশিং মেশিন। এগুলো কিন্তু আপনার হচ্ছে জাপান কর্পোরেশন তৈরি করা। অ্যাসেম্বল হচ্ছে এগুলা ইন্দোনেশিয়াতে। দেখতে পারতেছেন এটা হচ্ছে রাউন্ড শেপ, খুবই সুন্দর একটা ওয়াশিং মেশিন। এই ড্রামের সাইজটা দেখতে পারতেছেন, এই যে এটা হচ্ছে আপনার ক্লিনিংয়ের একটা সুতা, তারপর হচ্ছে বালু, এগুলো আটকে ধরে রাখবে। এটা হচ্ছে ভিতরের সাইজটা, ড্রামের সাইজটা এইরকম আর কি। এটা হচ্ছে 10 কেজি ওয়াশিং মেশিন। এটা তো আপনারা 10 ইয়ার্সের কম্প্রেসর ওয়ারেন্টি পাবেন। হ্যাঁ, 1 ইয়ার হচ্ছে ফ্রি সার্ভিস পাবেন।
এটার প্রাইস পড়বে হচ্ছে 48,900 টাকা। 2023 সালের লেটেস্ট প্রাইস, আপডেট প্রাইস হচ্ছে 48,900 টাকা। আপনারা অবশ্যই ইলেকট্রনিক্স ওয়ার্ল্ডের সাথে যোগাযোগ করে এগুলো কালেক্ট করে নেবেন। আপনারা এইটার মধ্যে হচ্ছে লিকুইড ডিটারজেন্ট এগুলো ব্যবহার করতে পারবেন, সফটনার ব্যবহার করতে পারবেন। তারপরের মডেলটা হচ্ছে আমাদের শার্পের 10 কেজি, 11 কেজি। এটা হচ্ছে আপনার ES110DS এটার মডেল। আপনারা এই যে এখানে দেখতে পারবেন, এখানেও সেম অপশন দেওয়া আছে, ডিজিটাল প্যানেল ইউজ করা আছে। এয়ার ড্রাই, স্পিন, রিন্স, ওয়াশ, ওয়াটার লেভেল, আপনারা যেইটা ইচ্ছা কোর্সে প্রেস করে ওয়াটার লেভেলটা কমাতে বাড়াতে পারবেন। ওয়াশটা আপনারা কমাতে বাড়াতে পারবেন, মানে আপনি চাইলে একবারও ওয়াশ করতে পারবেন। তো তারপর হচ্ছে রিন্সের অপশনটা আপনারা কমাইতে বাড়াইতে পারবেন। এইদিকে হচ্ছে নর্মাল, জিন্স, স্পেডি, এগুলো হচ্ছে আপনার এই ইচ্ছা মতো আপনারা সিলেক্ট করে দিবেন। আর যদি আপনি চান যে না আমি শুধু অটোমেটিকভাবে ইউজ করব, তাহলে জাস্ট হচ্ছে পাওয়ারটা অন করে স্টার বাটন ক্লিক করে দিলে আপনার ও অটোমেটিকলি পানি নিয়ে নিবে এবং পানি নেওয়ার সাথে সাথে আপনার 3 বার ওয়াশ করবে। 3 বার ওয়াশ করার পরে একবার ড্রাই করবে, একবার ড্রাই করে তারপর হচ্ছে আপনাকে সাইরেন দিবে। আপনি যখন হচ্ছে ওয়াশ শেষে এই জিনিসটা, এই ঢাকনাটা আর কি খুলে ফেলবেন, তখন হচ্ছে মেশিনটা অটোমেটিক বন্ধ হয়ে যাবে। মানে আপনার কিছুই করা লাগলো না, আপনি এইটা চালিয়ে দিয়ে এই কাজটা, কাপড় ধোয়ার কাজটা ওয়াশিং মেশিনের উপর ছেড়ে দিতে পারবেন। যারা হচ্ছে আমাদের এখানে আরও হয় এইগুলা শার্পের মধ্যে 12 কেজি, 14 কেজি, 16 কেজিও হয়। যারা হচ্ছে বড় ওয়াশিং মেশিন খুঁজতেছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ডেসক্রিপশন বক্সে অবশ্যই নাম্বার দেওয়া থাকবে, আপনারা ওইটা যে দেখে যোগাযোগ করে ফেলবেন। তো আজকের জন্য এই পর্যন্তই। এরকম আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ।